स्टूडेंट्स, गुड नून। होप दैट यू आर वेल बाय द ग्रेस ऑफ ऑलमाइटी। बिफोर स्टार्टिंग आवर क्लास, कमेंट योर रोल नाउन एज अटेंडेंस एंड विद इन 2 मिनट्स आई एम गोइंग टू सॉल्व the questions for a betterment. I have started screen sharing today. For a betterment, I will take classes on board as well as on computer for screen sharing, because we need to develop ourselves and we have to use different type of devices for your improvement. Okay, so yes, Nafis Akhtar, sir, ask you to be yes, you to be bibhinno bhabe ami class nibo tomader bhalor jonno, computer class nibo, screen sharing e class nibo, abar board e class nibo, sob dhoroner prochesta obhoto rakhbo tomader ভালোর জন্যে। ওকে, কারণ আজকে আমরা যদি বোর্ডে এই প্রশ্নটা লিখতে যাই তাহলে জায়গা হবে না, অথবা ওই পরিমাণ সময় আমরা পাবো না কয়েকটা প্রশ্ন সলভ করার জন্য। সো ওকে, তোমরা অনেকেই রোল কমেন্ট করেছ, কমেন্ট পড়ছি না, তবে আমরা আজকে প্রশ্ন সলভ করতে যাচ্ছি। So in your exam, you'll get such a question and you have to solve this question and you'll get 5 marks if you can solve this question fully. And it is very important to solve this question within 2 minutes. And you can use the rest of the minutes in other questions. Okay, and now go to the question and look at the question and try to solve the question. So, Dark Monarch, sir, I love your accent. Here, accent is not important now. It is very important to solve the question. Accent is very important for you to deliver your speech for presentation in different places so that you can understand the delivery of the foreign people and to communicate with the foreign people. So now you have to give your full emphasis on grammatical rules. Okay, so go to the screen and try to solve the question. Okay, let's start. Let alone, what's it like? As soon as was born, what does look like? Would rather there have to
had better as if. This was a time when educated people were more vulnerable than the rich people. But alas, those days are gone. This was a time. So, we sometimes use, there lived a king. This man was very honest. So, in this case, we have to use there, right? So, there was a time when educated people were more honorable than the rich people. Okay? So, there was a time, right? So, amra amader niyome porechhilam je introductory where por where gulo prothomei sorry I have to fix my camera. Okay, introductory there prothomei boshe. Okay, so now it is fixed. So introductory there sentence prothome boshe. So I dash be more disciplined. Discipline is the root of all success. Amake hote hobe. This is an obligation, obligatory sentence. I have to, sorry, I have to. Mane amake hote hobe. I have to more disciplined. I have to more disciplined. Discipline is the root of all success. So I have to be more disciplined, right? So number C. Most of the poor villagers have no tin shed house. Dash brick built building. I taught you if you get comma before the filling the gap, before the gap, before the blank, you have to use let alone, right? Jodi shunastane purbe comma thake tahole amra ki boshabo let alone boshabo. Okay, ekti matro shunastan jekhane শূন্যস্থানের পূর্বে একটি কমা থাকবে. ওকে, লেট অ্যালোন. উই স্ট্যান্ড আপ ড্যাশ দ্য টিচার এন্টার্স আওয়ার ক্লাসরুম. আমি বলেছিলাম দুই পাশে যদি সেম টেন্স থাকে, স্ট্যান্ড আপ, স্ট্যান্ড, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, অ্যান্ড দ্য টিচার এন্টার্স, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স. সো বোথ সাইড, ইফ ইউ গেট সেম টেন্স ইন বোথ সাইডস, ইউ হ্যাভ টু ইউজ অ্যাজ সুন অ্যাজ. ওকে, so maskane apra ki boshabo d number as soon as. This is a part of our culture. Okay, I dash and brought up in a village. I like the rural life so much. That means ami jonmogrohon korechhilam, tai to. So I was born and brought up in a village. You dash settle up in the dispute, settle up the dispute with your brother. Okay, otherwise it will harm you in many ways. I you dash to you dash ekhane ki hobe jehetu bolche amra bolechhilam je had better er ortho ta holo bhalo, eta borong bhalo. You had better settle up the dispute with your brother. So bhaier sathe যে যে কোনো ধরনের ঝগড়া আর কি, ডিসপুট, ঝগড়া, মীমাংসা করাটাই ভালো. আদারওয়াইজ অন্যথায় ইট উইল হার্ম ইউ ইন মেনি ওয়েজ. আমি যখন তোমাদেরকে নিয়ম পড়িয়েছিলাম তখন কিন্তু আমি একটা উদাহরণ দিয়েছিলাম যে দ্য ওয়েদার ইজ হট টুডে, ইউ হ্যাড বেটার নট গো আউটসাইড, ইউ হ্যাড বেটার স্টে অ্যাট হোম. মানে বাহিরে না যাওয়াই ভালো, তাই তো? মানে একটা প্রবলেম হয়, এক ধরনের প্রবলেম হয়, সো এই বাহিরে না যাওয়াটাই ভালো. এই অর্থে আমরা কিন্তু হ্যাড বেটার বসিয়েছিলাম. মানে এখানে বোঝা যাচ্ছে যে ভাইয়ের সাথে যে দ্বন্দ্ব রয়েছে, ঝগড়া রয়েছে, এটা মিটিয়ে ফেলাই ভালো. আদারওয়াইজ বিভিন্নভাবে এটা প্রবলেম হতে পারে. সো
অধিকতর ভালো, এখানে ভালো অর্থে, এটা বরং ভালো, এই অর্থে কিন্তু হ্যাড বেটার শব্দটি এখানে বসছে। সো ই হ্যাড বেটার সেটেল আপ দ্য ডিসপিউট। আমি ইচ্ছে করলে এখানে এক মিনিটে সবগুলো আনসার বলে দিতে পারি বিভিন্ন শর্ট টেকনিকের মাধ্যমে, কিন্তু আমি একটু ডিটেলস বলছি সো দ্যাট দ্য স্টুডেন্ট হু মিসড মাই ক্লাস ক্যান আন্ডারস্ট্যান্ড ইট ক্লিয়ারলি, সো আন্ডারস্ট্যান্ড দ্য রুলস এগেইন ক্লিয়ারলি। ওকে, দেন মাই প্যারেন্টস ড্যাশ স্টে ইন দ্য ভিলেজ দেন লিভ উইথ আস ইন ঢাকা। সো আমি বলেছিলাম মাঝখানে দেন থাকলে আমি কী বসাবো, উড রেদার বসাবো। তাহলে উপরে যেহেতু উড রেদার আছে, এখানে উড রেদার আছে, তার মানে কি মাঝখানে দেন থাকলে আমরা উড রেদার বসাবো। ওকে, ইউ আর ফ্রেজিং ইউর সেলফ ড্যাশ ইউ ওয়ার স্কলার এম্পটি ভেসেলস সাউন্ড মাচ। সো খালি কলসি বাজে বেশি, এম্পটি ভেসেলস সাউন্ড মাচ, এটা মুখস্থ করে ফেলবে, বিকজ ইট ইজ ভেরি ইম্পর্টেন্ট ফর ইয়োর ফর দ্য টাইটেল অফ এ কমপ্লিটিং স্টোরি। তোমাদের কমপ্লিটিং স্টোরির জন্য কিন্তু এই লাইনটি, প্রভার্বটি দরকার হবে, এম্পটি ভেসেলস সাউন্ড মাচ, মানে খালি কলসি বাজে বেশি। ইউ আর ফ্রেজিং ইউর সেলফ ড্যাশ ইউ ওয়ার এ স্কলার, এখানে ইউ আর ফ্রেজিং ইউর সেলফ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, ইউ ওয়ার এ স্কলার পাস্ট ইনডিফিনিট টেন্স। যদি দুই ধরনের টেন্স থাকে তাহলে আমরা বলেছিলাম কী বসাবো, বলেছিলাম অ্যাজ ইফ। দুই ধরনের যদি টেন্স থাকে আমরা কী বসাবো, অ্যাজ ইফ বসাবো। ইউ আর ফ্রেজিং ইউর সেলফ অ্যাজ ইফ ইউ ওয়ার এ স্কলার, ওকে, অ্যাজ ইফ ইউ ওয়ার এ স্কলার। I have no idea about dash living in a foreign country. আমি শর্ট নিয়ম বলেছিলাম যে যদি এই ধরনের মেইন ভার্বের সাথে আইএনজি যুক্ত, হ্যাঁ, শূন্যস্থানের পরে মেইন ভার্বের সাথে আইএনজি যুক্ত ওয়ার্ড থাকে, দেন ই হ্যাভ টু ইউজ হোয়াটস ইট লাইক, বিকজ লাইকের পরে কিন্তু আমাদের মেইন ভার্বের সাথে আইএনজি আছে, আইএনজি হবে। দেখো প্রশ্নবোধক চিহ্ন লাস্ট নেই, যদি প্রথমে হোয়াটস ইট লাইক বসতো, প্রশ্ন করতো, তাহলে কিন্তু আমরা প্রশ্নবোধক চিহ্ন এখানে দেখতে পেতাম এবং মাঝখানে প্রথমে আমরা হোয়াটস ইট লাইক বসাতাম। আই নম্বর, আবার খেয়াল করে দেখো আই নম্বর সম্পর্কে বলছি, আই হ্যাভ নো আইডিয়া অ্যাবাউট হোয়াটস ইট লাইক, মাঝখানে বসতে পারে হোয়াটস ইট লাইক, নো প্রবলেম। সেক্ষেত্রে লাস্টে যেহেতু এটা প্রশ্নবোধক না, প্রশ্নবোধক চিহ্ন বসবে না, কিন্তু ওই নিয়ম কিন্তু ঠিক থাকবে যে মেইন ভার্বের সাথে, যেহেতু এখানে হোয়াটস ইট লাইক এবং হোয়াট ডাজ লুক লাইক দুটি শব্দ মাত্র রয়েছে, আমরা একটি বসাবো। তাহলে তুমি দেখো এখানে মেইন ভার্বের সাথে আইএনজি মানে কি, হোয়াটস ইট লাইক বসাবো। আর যদি এইটা নাও দেখো তাহলে যে নম্বরে খেয়াল করো, দুইটা শূন্যস্থান রয়েছে, ড্যাশ অ্যান্ড অ্যালাইন ড্যাশ, প্রশ্নবোধক চিহ্ন। তাহলে প্রশ্ন করো, প্রথমেই প্রশ্নবোধক চিহ্ন থাকলে প্রথমেই ডব্লিউএস কোয়েশ্চন বসে, হোয়াট ডাজ লুক লাইক, মানে দুইটা, আমি বলেছিলাম যে দশটা সেন্টেন্সের মধ্যে একটি মাত্র সেন্টেন্স থাকবে যেখানে হোয়াট ডাজ লুক লাইক এই শব্দটি বসবে। সো আমরা ক্লিয়ারলি এখানে দেখতে পাচ্ছি যে হোয়াট ডাজ লুক লাইক বসবে, যেহেতু দুইটা শূন্যস্থান এখানে রয়েছে। হ্যাঁ, আর আমরা হোয়াট ডাজ লুক লাইক এখানে দেখছি যে দুই জায়গায় দুই পাশে দুটি ওয়ার্ড, মানে আমরা এই হোয়াট ডাজ লুক লাইক এখানে বসাবো। আর এর আগেরটাই অবশ্যই তাহলে হোয়াট ডাজ আই নাম্বার হোয়াটস ইট লাইক বসবেই। ওকে, সো আমরা বিভিন্ন টেকনিকে কিন্তু এই প্রশ্ন উত্তরগুলো দিতে পারছি, দ্যাট মিন্স আমাদের একাধিক টেকনিক জানা আছে এবং শর্ট টেকনিকগুলো আমরা ইজিলি, মানে মাত্র কয়েক সেকেন্ডে আমরা ব্রড করে পড়ব। ইউ হ্যাভ টু লার্ন দিস রুলস এলাবোরেটলি, বাট ম্যাটার ফ্যাক্ট দ্যাট ইন ইউর এক্সাম ই হ্যাভ টু ইউজ ইউর শর্ট টেকনিক্স সো দ্যাট ইউ ক্যান আনসার অল দিস কোয়েশ্চনস ইন এ মিনিট অ্যান্ড ইউ ক্যান ইউজ রেস্ট অফ দ্য মিনিটস ইন আদার কোয়েশ্চনস সো ইট ইজ ভেরি ইম্পর্টেন্ট অ্যান্ড ইট ইজ ভেরি ইম্পর্টেন্ট ফর ইয়ার অ্যাডমিশন টেস্ট সো ইট হেল্পস ইউ টু ডু বেটার ইন দ্য অ্যাডমিশন টেস্ট। ইংলিশের ক্ষেত্রে আমি দেখলাম যে গত তোমাদের, আমি প্লোটো সেকশনে কয়েকজন স্টুডেন্টের সাথে ফোন দিয়েছিলাম, কথা বলেছিলাম, একজন স্টুডেন্ট আমাকে বলল স্যার
আমি বললাম যে তুমি কেন ক্লাস করছো না, স্টুডেন্ট আমাকে বলল স্যার আমি সায়েন্স গ্রুপের, হ্যাঁ সায়েন্স গ্রুপের সাবজেক্টগুলোর প্রতি গুরুত্ব দিচ্ছি, ওই ক্লাসগুলো ভালো করে করছি। তাহলে কি, পরে আমি জিজ্ঞাসা করলাম তাহলে কি ইংলিশ কি আর্টস গ্রুপের, হ্যাঁ যে তোমার কি লাগবে না, এটা কি অপশনাল সাবজেক্ট? সো কোনো যথাযথ উত্তর দিতে পারেনি, বিকজ আই থিঙ্ক দ্যাট হি লাইড, সো হি ইজ এ লায়ার, সো মিথ্যা কথা বলেছে আমার সাথে, আসলে সে ক্লাস কোনোটাই ঠিকমতো করে না। যাই হোক, তোমরা ক্লাস করবে এবং তোমরা ভুলে যাও, আমি আবার মনে করে দিচ্ছি, ইউ হ্যাভ টু কমেন্ট ইউর রোল অ্যাজ অ্যাটেন্ডেন্স ডিউরিং মাই ক্লাস। তুমি ক্লাসের সময় অবশ্যই অ্যাটেন্ডেন্স দিবে, হ্যাঁ, আর কোনো প্রবলেম থাকলেও তোমরা কমেন্ট করতে পারবে। ইভেন অনেকে কিন্তু আমাকে ইনবক্স করো যে স্যার এটা প্রবলেম বা এটা বুঝতে পারছি না, আমি কিন্তু সাথে সাথে উত্তর দেওয়ার চেষ্টা করি, তো উত্তরগুলো অবশ্যই দেবো আমি। হ্যাঁ, তোমরা আমাকে প্রশ্ন করবে এখানে কমেন্টে করতে পারো, আইদার ইন দ্য কমেন্ট বক্স অর ইন ইউ ক্যান সেন্ড এ মেসেজ ইন মাই ইনবক্স। ওকে, সো আই ট্রাই মাই লেভেল বেস্ট টু মেক ইউ কম্পিটেন্ট ফর দ্য ফাইনাল এক্সাম। ওকে, সো আমরা আশা করি ইউ হ্যাভ আন্ডারস্টুড ক্লিয়ারলি, দেন ইউ হ্যাভ টু সলভ অ্যানাদার কোয়েশ্চনস। আমি যেন অনেকগুলো কোয়েশ্চন সলভ করতে পারি, এই কারণে কিন্তু আজকে স্ক্রিন শেয়ারিংয়ে আমি ক্লাস নিচ্ছি। ওকে, তোমার কেমন হচ্ছে ক্লাস বা কোনো সমস্যা হচ্ছে কি না বা বুঝতে পেরেছি কি না এটাও কিন্তু আমাকে জানাবে। ডার্ক মোনার্ক, থ্যাংক ইউ স্যার, উই গ্রেটলি অ্যাপ্রিসিয়েট দ্যাট। ওকে, থ্যাংক ইউ ভেরি মাচ, ওয়েলকাম টু মাই ক্লাস অলওয়েজ বিকজ ইউ আর মাই স্টুডেন্ট। ওকে, কমপ্লিট দ্য সেন্টেন্সেস উইথ সুইটেবল ফ্রেজেস ওর ওয়ার্ডস গিভেন ইন দ্য বক্স। ওয়াজ বর্ন, ওয়াটস ইট লাইক, ইট, লেট এলোন, দেয়ার, উড রেদার, অ্যাজ সুন অ্যাজ, হ্যাড বেটার, অ্যাজ ইফ, হোয়াট ইউ। সো দিজ আর দ্য কোয়েশনস, দিজ আর দ্য কোয়েশনস। নাফিস আখতার, থ্যাংক ইউ স্যার, নো প্রবলেম স্যার, ওকে, ইটস ওকে। সো আমরা আবার স্ক্রিন শেয়ারিংয়ে আমরা দেখতে পাচ্ছি যে একটা কোয়েশ্চেন, এবং এই কোয়েশ্চেনের মধ্যেও কোন টাইপের কোয়েশ্চেনগুলো আমাদের পরীক্ষা করা হয় আমরা কিন্তু এখন আইডিয়া নিতে পারছি, তোমাদের বইও লাগছে না যেহেতু আমি নিজেই শেয়ার করছি। সো ইউ হ্যাভ টু গিভ ইউর জাস্ট ফুল কনসেন্ট্রেশন অন দ্য স্ক্রিন অ্যান্ড মাই ভয়েস সো দ্যাট ইউ ক্যান আন্ডারস্ট্যান্ড দ্য ফিলিং দ্য রুলস ক্লিয়ারলি। ওকে, then again look at the question again. So dash your family dash our family is not so big, it's comparatively small. Okay, it's comparatively small, dash your family dash. সো এখানে দেখো, হোয়াট ডাজ এ ফ্যামিলি লুক লাইক, আমরা এটা ব্যবহার করতে পারি, হোয়াট ডাজ এ ফ্যামিলি লুক লাইক। যেহেতু আমরা বলেছিলাম যে দুইটা যদি শূন্যস্থান থাকে তাহলে আমরা এখানে ব্যবহার করব, কিন্তু হোয়াট ডাজ লুক লাইক এখানে নেই, বাট একটি মাত্র দেওয়া আছে, সেটা হলো হোয়াটস ড্যাশ ড্যাশ ডট ডট লাইক। So what's your family like? যদি নতুন কিছু অ্যারাইজ হয় নো প্রবলেম, বিকজ আমরা কিন্তু নিয়মগুলো ভালো করে এলাবোরেটলি আমরা শিখেছি, যার কারণে আমাদের কোনো প্রবলেম হবে না। এই কারণে আমি বলেছিলাম যে এলাবোরেটলি আমরা শিখব যাতে কোনো ধরনের প্রবলেম না হয়। সো হোয়াটস ইউর ফ্যামিলি লাইক, তোমার ফ্যামিলি কেমন? সো বি নাম্বার, টুডে ইজ আ রেনি ডে, ইউ ড্যাশ নট গো টু অফিস টুডে। সো আমি বলেছিলাম যে এই ক্ষেত্রে, এই ধরনের বাক্যের ক্ষেত্রে আমরা বসাবো হ্যাড বেটার, তোমার বরং বাসায় অফিসে না যাওয়া ভালো। সো হ্যাড বেটার, আই হ্যাভ এ ব্যাড হেড এক, আই ড্যাশ টু গো টু ডক্টর। সো এই যে শূন্যস্থান, এখানে একটু প্রবলেম আছে, এখানে শূন্যস্থানের মাঝখানে কিন্তু দেন শব্দটা ব্যবহার করার কথা ছিল, আই হ্যাভ এ ব্যাড হেড এক,
আই উড রেদার গো টু ডক্টর দেন টু স্টে অ্যাট হোম দেন স্টে অ্যাট হোম এই ধরনের কথা এখানে সেন্টেন্সটা ফুললি লেখার কথা ছিল কিন্তু লেখা হয় নাই। যদি এই ধরনের প্রবলেম অ্যারাইজ হয় পরীক্ষায় তাহলে আমরা এখানে যেহেতু আগেরটা আমরা হেড বেটার বসিয়েছি পরেরটা আমরা উড রেদার বসিয়ে দিব, বাট পরীক্ষায় এই ধরনের থাকবে না। পরীক্ষায় মাঝখানে অবশ্যই সেন্টেন্সের মাঝখানে সি নাম্বার সেন্টেন্সের মাঝখানে দেন থাকবে, কিন্তু এখানে লিখতে ভুল হয়েছে। সো এখানে হবে দেন মাঝখানে থাকবে দেন, তাহলে আমরা সহজেই কিন্তু বুঝে যাবো যে আমরা উড রেদার শব্দটি বসাবো। ওকে ওকে দ্য ড্যাশ লিভড অ্যান ওল্ড ম্যান ইন এ ভিলেজ হি ওয়াজ ভেরি ওয়াইজ ড্যাশ লিভড এ ওল্ড ম্যান ইন এ ভিলেজ হি ওয়াজ ভেরি ওয়াইজ সো আরেকটু বড় যেন তোমরা দেখতে পারো। আই হ্যাভ গিভেন এন এক্সাম্পল দ্য ড্যাশ দে লিভড এ কিং লাইক দিস দে লিভড অ্যান ওল্ড ম্যান ইন এ ভিলেজ হি ওয়াজ ভেরি ওয়াইজ ওকে মাই সিস্টার ইজ অ্যাক্টিং ড্যাশ She were all in all, she always acts like this way. My sister is acting as if, right? So, as if, আমরা এখানে as if শব্দটি বসাবো, okay? So, as if, কেন? My sister is acting present tense, এরপরটা কিন্তু past tense. So, দুই ধরনের sentence যদি একটি sentence মধ্যে থাকে, then we have to use as if or as to use as if right then I will call if I arrive then we will go to market so I will call you dash I arrive I will call you I will call you dash I arrives মানে এখানে বলা হচ্ছে that means as soon as I এখানে রয়েছে যেহেতু আমরা বলেছিলাম যে দুই ধরনের দুটার মধ্যে প্রায় as if এবং as soon as তো as if এর ক্ষেত্রে আমরা দুই পাশে যদি দুই ধরনের টেন্স থাকে তাহলে as if বসবো এবং যদি একই ধরনের টেন্স থাকে তাহলে যেমন আই উইল কল আই অ্যারাইভ এখানে একই ধরনের টেন্স কিন্তু এখানে দেখা যাচ্ছে যে ফিউচার টেন্স হয় সো as soon as এর অনেকগুলো নিয়ম আমাদের রয়েছে আমরা যদি এলাবোরেটলি আরও বেশি করে পড়ি তাহলে তোমরা বুঝতে পারবে যে ফিউচার ইনডিফিনিট টেন্সটা অনেকটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের মতো কাজ করে সো আমাদেরকে অনেক বেশি করে গ্রামার পড়তে হবে গ্রামার পড়লে কিন্তু এই জিনিসগুলো ক্লিয়ার হবে আদার্স হবে না কারণ আমরা শুধুমাত্র কিছু নিয়ম যেগুলো মানে বইয়ের মধ্যে আছে এই কিছু নিয়ম কিন্তু পড়ি আমরা বাইরের কোনো বই পড়ি না সো আই উইল যেমন বলা হচ্ছে যেমন I will go to Dhaka. Dhaka to already achi. Tale amra boli Chittagong. I will go to Chittagong tomorrow. That means this is future indefinite tense. But you can make it present tense. How? I am going to Chittagong tomorrow. I am going to Chittagong tomorrow. Both sentences are correct. হাউ দ্যাট মিন্স প্রেজেন্ট টেন্সগুলো ফিউচার টেন্সগুলো প্রেজেন্ট টেন্সের মতো আচরণ করে সো যাই হোক আমাদের বিষয় ছিল ই নাম্বারে দেখো যেহেতু দুই পাশে দুই টেন্স মানে অ্যাজ ইফ বসাবো তার মানে এর পরেরটা অবশ্যই আমরা কী বসাবো অ্যাজ সুন অ্যাজ বসাবো সো নো প্রবলেম জি নাম্বার প্রভা কান্ট অ্যাফোর্ড টু বাই এ সেলফোন হ্যাঁ আমি আবারও বলেছিলাম যে আবারও বলছি শূন্যস্থানের পূর্বে যদি কমা থাকে ওই হ্যাভ টু ইউজ লেট অ্যালোন রাইট লেট অ্যালোন শব্দটি বসবে যদি শূন্যস্থানে পূর্বে কমা থাকে তো এখানে লেট অ্যালোন এইচ নাম্বার পাংচুয়ালিটি ইজ দ্য হ্যাবিট অফ ডুইং থিংস এক্স্যাক্টলি ইন টাইম ড্যাশ ইজ অফ কোর্স এ গুড হ্যাবিট পাংচুয়ালিটি ইজ দ্য হ্যাবিট অফ ডুইং থিংস এক্স্যাক্টলি ইন টাইম ড্যাশ ইজ অফ কোর্স এ গুড হ্যাবিট আমরা ভালো করে খেয়াল করি উপর বক্সের মধ্যে দেখো এখানে সাবজেক্ট এখানে আমরা দেয়ার শব্দটা ব্যবহার করেছি ইন্ট্রোডাক্টরি আরেকটি শব্দ আমরা ব্যবহার করে থাকি সেটা হলো ইট সো দেয়ার শব্দটা ব্যবহার করেছি
এবং কোনো কিছু নির্দেশ করতে হলে ইন্ট্রোডাক্টরি ইট ব্যবহার করা হয়। সো আমরা উই ক্যান ইউজ হিয়ার ইচ নাম্বারে আমরা ইট শব্দটা ব্যবহার করতে পারি। ইট ইজ অফ কোর্স গুড হ্যাবিট, রাইট? সো তাজউদ্দিন আহমেদ দ্য ফার্স্ট প্রাইম মিনিস্টার অফ বাংলাদেশ ড্যাশ ইন 1925। তাজউদ্দিন আহমেদ দ্য ফার্স্ট প্রেসিডেন্ট দ্য ফার্স্ট প্রাইম মিনিস্টার অফ বাংলাদেশ ওয়াজ বর্ন, রাইট? ওয়াজ বর্ন, কোনো ব্যক্তি জন্মগ্রহণ করার ক্ষেত্রে আমরা কিন্তু বারবার বলেছি যে ওয়াজ বর্ন শব্দটা বসবে, ইজ বর্ন নয়, এখানে ওয়াজ বর্ন বসবে যেহেতু পাস্ট টেন্স প্যাসিভ। সো হি ওয়াজ আ ওয়াইজ ম্যান, ওকে, ইয়েস। আসলে তাজউদ্দিন আহমেদ অনেক ওয়াইজ ম্যান ছিলেন এবং মুজিবনগর সরকারে তার যথেষ্ট ভূমিকা ছিল, এই স্বাধীনতার যুদ্ধে তার যথেষ্ট ভূমিকা ছিল, বাংলাদেশের এই স্বাধীনতা সংগ্রামে তিনি হি ওয়াজ হারবিঙ্গার অফ আওয়ার ইন্ডিপেন্ডেন্স, অ্যান্ড হি ওয়াজ ভেরি ক্লিয়ার অ্যান্ড হি ওয়াজ ভেরি ব্রিলিয়েন্ট ফর দিস রিজন উই অ্যাচিভড আওয়ার ইন্ডিপেন্ডেন্স। সো রিনা ড্যাশ উই মিস দ্য বাস মিনা, উই উইল টেক এ ট্যাক্সি দেন। সো এখানে প্রশ্ন করেছে, প্রশ্ন এখানে উপরে আছে কোটা, হোয়াটস ডট ডট লাইক আমরা আগেই ব্যবহার করেছি, মানে কি এখানে শুধুমাত্র বাকি রয়েছে হোয়াট ইফ, লাস্ট আমরা পেয়েছি শুধুমাত্র হোয়াট ইফ, তার মানে এখানে আমাদের হোয়াট ইফ বসাতে হবে। তারপরে আমি অর্থটা বলে দিচ্ছি যেন তোমাদের অর্থটা ক্লিয়ার হয়, সো দ্যাট ইউ ক্যান রাইট সামথিংস, জাস্ট নট ফিলিং দ্য ব্ল্যাঙ্ক ফর ফিলিং দ্য ব্ল্যাঙ্ক। সো হোয়াট ইফ উই মিস দ্য বাস, বাসটি মিস করলে আমাদের কি হবে, একটা সংশয় প্রকাশ করছে, রাইট? উইল টেক এ ট্যাক্সি দেন, যদি মিস করি তাহলে আমরা কী করবো, একটা ট্যাক্সি নিয়ে নিব, রাইট? ওকে, সো এগেইন আই এম গোয়িং টু চেক ইউর কমেন্ট, সো রাইট, হোয়াট ইফ মানে আসিফ ইস্তিয়াক, হোয়াট ইফ মানে হলো তাহলে কী হবে, হোয়াট ইফ মানে হলো তাহলে কী হবে, এক ধরনের সংশয় প্রকাশ করে। আমাদের পার্সোনাল লাইফে অনেক সংশয় আমরা প্রকাশ করে থাকি যে তাহলে কী হবে যদি, হোয়াট ইফ দ্য বিল্ডিং ইজ কোলাপসড, যদি বিল্ডিংটা ভেঙে যায় তাহলে কী হবে, হোয়াট ইফ দ্য বয় ইজ কট বাই দ্য পুলিশ দ্বারা এই বালকটি কে যদি ধরা হয় তাহলে কী হবে, এই যে একটা সংশয় প্রকাশ করছি, আমরা জানি না কী হবে। সো হোয়াট ইফ শব্দটা আমরা এই কারণে ব্যবহার করে থাকি, ওকে? সো আশা করি তুমি বুঝতে পেরেছো এবং অন্যরাও যারা ক্লাস করেনি কোনো কারণে মিস করেছে তারা বুঝতে পেরেছে। সো তোমরা সবগুলো ক্লাস করবে, আমি জানি অনেকে ক্লাস করে নাই, অনেকে আবার ভাবো যে উই আর ব্রিলিয়েন্ট এনাফ টু গিভ এনি আনসার অফ দিস কোয়েশ্চেন, সো উই নিডন্ট ডু দ্য ক্লাসেস অফ শান্ত স্যার বিকজ ইট ইজ লাইক সাম অপশনাল সাবজেক্টস ফর ইন্টারমিডিয়েট লেভেল। ইস আসিফ ইস দেয়ার, ইয়ে স্যার, বুঝতে পেরেছি, থ্যাংক ইউ ভেরি মাচ, থ্যাংক ইউ ফর ইয়ার পেশেন্স, আন্ডারস্ট্যান্ড ফর, সো ওকে, ওয়েন ইট কামস টু রাইট। এর পরের দেখো, পরের শূন্যস্থানটা একটু কঠিন মনে হচ্ছে, পরের শূন্যস্থানটা একটু কঠিন মনে হচ্ছে, কেন মনে হচ্ছে একটু আমরা খেয়াল করবো, সরি, অ্যাগেইন দেখো পরের শূন্যস্থানের জন্য কঠিন হতে পারে, আমরা কলেজে এই ধরনের কোয়েশ্চেন অনেক সময় করে থাকি, বিভিন্ন কলেজে এই ধরনের কোয়েশ্চেন করে থাকে, সেখান থেকে নেয়া, তোমরা খেয়াল করো। বাট ফর আমরা কিন্তু এই নিয়মটা পড়াইনি, লেট এলোন, কিন্তু দেখবে না পড়ানোর পরে, কঠিন হওয়ার পরে কী করে আমরা 10টি শূন্যস্থান পূরণ করতে পারি। অ্যাডহিয়ার টু, তোমরা জানো অ্যাডহিয়ার টু দ্যাট মিন্স লেগে থাকা, প্রিপোজিশনের জন্য তোমরা পড়েছো, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের জন্য,
ওয়েন ইট কামস টু, যখন এটা সময় আসবে, ওয়েন ইট কামস টু, যখন সময় আসবে, তেমন কঠিন নেই নয়, দ্যাট মিন্স ইট ইজ আনফ্যামিলিয়ার টু ইউ, আনলেস তোমরা জানো পড়েছে, অ্যাজ লং অ্যাজ পড়েছে, ক্যান নট বাট এটা পড়ানো হয়েছে, ওয়াজ বর্ন পড়ানো হয়েছে, রিড বিটুইন দ্য লাইন্স মানে কি ভালো করে পড়া, বিটুইন দ্য লাইন্স মানে হলো অর্থ সহ ভালো ভালো করে পড়া, হ্যাঁ গুরুত্ব দিয়ে পড়া, অ্যাজ ফার অ্যাজ যতদূর সম্ভব, এই তো, সো অ্যাজ ফার অ্যাজ যতদূর যত দূর, ওকে, সো উই গোয়িং টু সলভ দ্য কোয়েশন, আই হ্যাভ গিভেন ইউ টেকনিক্যালি টু মিনিটস সো দ্যাট ইউ ক্যান থিঙ্ক ওভার দ্য কোয়েশন, রাইট, সো তোমরা যেন বুঝতে পারো, এই কারণে কিন্তু একটু সময় দিয়েছি তোমরা সলভ করো, সো এগেইন আই এম গোয়িং টু গিভ ইউ টু মিনিটস টু সলভ দ্য কোয়েশন, সো অ্যান্ড অ্যান্ড ইউ ক্যান কমেন্ট অর ইউ ক্যান রাইট ডাউন টুর স্ক্রিপ্ট অ্যান্ড ইউ ক্যান ম্যাচ উইথ মাই আনসার্স, সো ইট ইজ লাইক এ ফিডব্যাক ইন দ্য ক্লাস, অ্যাজ ওয়ার নট প্রেজেন্ট ইন দ্য ক্লাস, সো ইউ হ্যাভ টু গিভ ইউ ফিডব্যাক থ্রু অনলাইন অ্যান্ড জাস্ট টু মিনিটস থিঙ্ক ওভার দ্য কোয়েশন অ্যান্ড রিড বিটুইন দ্য লাইন্স সো দ্যাট ইউ ক্যান আন্ডারস্ট্যান্ড দ্য কোয়েশনস অ্যান্ড ইউ ক্যান রাইট দ্য আনসার্স, ইউ ক্যান গিভ দ্য আনসার অ্যান্ড ইউ নিডন টু লুক অ্যাট ইউর ফ্রেন্ডস হেল্পলেসলি টু গেট দ্য আনসার, রাইট, বন্ধুর দিকে অসহায়ের মতো তাকাতে হবে না আনসারটি পাওয়ার জন্য, সো গিভ ইউর ফুল কনসেন্ট্রেশন অন দ্য কোয়েশন, আদার্স ইউ নিড ইউর ফ্রেন্ড ভেরি মাচ ইন দ্য এক্সাম হল, এবং বেহায়ার মতো তোমার বন্ধুর দিকে তখন তাকিয়ে থাকতে হবে, সো some of you have given the answers, Sriti late alone was born, when it comes to okay, সবার আনসার হয়তো দেখা হবে না এখন, একটু পরে আবার দেখব ক্লাসের পর, তো তোমরা আনসারগুলো মিলিয়ে নিবে আমার সাথে আমি বলার সময়, রিড বিটুইন দ্য লাইন্স মানে ভালোভাবে পড়া, ভালোভাবে দেখা, গুরুত্ব সহকারে মিনিং সহকারে দেখা, এটা হলো রিড বিটুইন দ্য লাইন্স, ওকে, অনেক কি তোমরা আনসার করেছ, আমি বলেছিলাম যে এটা একটু টাফ, নর্মালি এই ধরনের কোয়েশন কিন্তু বোর্ডে আসে না, বাট কলেজে আসতে পারে, টেস্ট পরীক্ষায় আসতে পারে, যদি ফাইনাল কোয়েশনে ফাইনাল পরীক্ষাতে আসে তাতে যেন সমস্যা না হয়, এই কোয়েশনটাই হবে সবচেয়ে টাফ কোয়েশন ফর ইউ, সো ইফ ইউ ক্যান গিভ দ্য আনসার অফ দিস কোয়েশন ইট উড বি ভেরি ইজি ফর ইউ টু আনসার ইন দ্য ফাইনাল এক্সাম, okay, again I'm going to solve the question, the man is very weak, he cannot walk even a kilometer, amra bolechilam shunsar purbe comma thakle amra let alone boshabo tale prothom ta hobe let alone, right, then b
টেগর ড্যাশ উইথ এ সিলভার স্পুন ইন হিজ মাউথ। বিখ্যাত ব্যক্তির ক্ষেত্রে আমরা দেখি যে ওয়াজ বর্ন শব্দটা বসে এখানে, কারণ এই সেন্টেন্সটি নর্মালি জন্মগ্রহণ করা অর্থেই বোঝানো হয়। সো বি টেগর ওয়াজ বর্ন উইথ আ সিলভার স্পুন ইন হিজ মাউথ। ওকে, দ্যাট মিন্স এ নাম্বার এ লেট এলন, নাম্বার বি ওয়াজ বর্ন। রিমি ইজ এ নাইস গার্ল বাট ড্যাশ কুকিং ইজ হোপলেস। When it comes to cooking, it is hopeless. Normally, আমাদের যখন রান্না করার বিষয় আসে তখন সে কী হয়, আশাহীন হয়ে যায়। অনেক সুন্দরী বউ একটি বিয়ে করে নিয়ে আসলো ছেলেকে দিয়ে, তো মেয়ে দেখে তো সবাই খুশি। বাসায় আসার পর রান্না করতে বললো, হ্যাঁ সবাই রান্না খাবে নতুন বউয়ের, কিন্তু হ্যাঁ নতুন বউয়ের রান্না আজকে মানে কেমন হবে এটা দেখার জন্য সবাই যখন ওয়েটিং করছে, কিন্তু নতুন বউয়ের মাথা ঘুরে যাচ্ছে, কারণ ইটস নট পসিবল ফর হার টু কুক বিকজ শি ইজ নট ইউজ টু কুকিং, রাইট? সো সে অভ্যস্ত নয়, যার কারণে যখন মাকে তাকে বলা হলো যে রান্না কথা, হোয়েন ইট কামস টু কুকিং শি ইজ হোপলেস, রাইট? সো এই ধরনের সেন্টেন্সের ক্ষেত্রে আমরা হোয়েন ইট কামস টু কুকিং, তোমরা সহজেই বুঝতে পেরেছ আইন্য, তারপরে মনে রাখার জন্য আমি একটু গল্পের ছলে বললাম। ওকে, দিস কার ইজ অ্যাবসলুটলি ফাইন, রাইট? দিস কার ইজ অ্যাবসলুটলি ফাইন ড্যাশ দ্য ইঞ্জিন ইজ কনসার্নড। আমরা বলি যে অ্যাজ ফার উই নো, আমরা যত দূর জানি, হি ইজ অ্যান অনেস্ট ম্যান। এক্ষেত্রে কিন্তু আমরা হ্যাঁ অ্যাজ ফার শব্দটা ব্যবহার করে থাকি, রাইট? ওকে, সো অ্যাজ ফার অ্যাজ দ্য ইঞ্জিন ইজ কনসার্ন, রাইট? দেন ই নাম্বার, আই উড লাইক টু ওয়েট হিয়ার ড্যাশ দ্য রেইন কন্টিনিউস। আমি বলছিলাম যতক্ষণ, এই ক্ষেত্রে অ্যাজ লং অ্যাজ শব্দটা আমরা বসাই, তাই না? সো আমরা লাস্ট যে উদাহরণটা পড়েছিলাম সেখানে বলেছিলাম দ্য পোর উইল কন্টিনিউ টু সাফার অ্যাজ লং অ্যাজ দে আর ইলিটারেট। এইখানে দেখো লাইক দিস, আই উড লাইক টু ওয়াইট হিয়ার অ্যাজ লং অ্যাজ দ্য রেইন কন্টিনিউস, যতক্ষণ এই বৃষ্টি কন্টিনিউ করবে ততক্ষণ আমি এখানে ওয়েট করব। দে অলওয়েজ ড্যাশ ওয়ার্ক বাট never does well because they have some limitation, they always dash work. So ekhane khyal kore dekho, they always dash work, adhere to work but never does well because they have some limitation, man tara sob shomoy lege thake, tai to tara sob shomoy lege thake kaje. They always adhere to work. It is 6, G number, number G, it is 6 years since my father died. I dash remember his love for me. I dash remember his love. I cannot but মানে কি, আমি তার ভালোবাসা, তার স্নেহ মনে না করে পারি না। I can't but. So, আমি পারি না, I can't but remember his love for me. It is 6 years since my father died. I can't but remember his love for me. So, if number H, if you dash, you could understand what he tried to say. If you read between the lines, যদি তুমি ভালো করে মনোযোগ দিয়ে খেয়াল করো, দেখো, পড়ো, ইউ কুড আন্ডারস্ট্যান্ড হোয়াট হি ট্রাইড টু সেই। রিড বিটুইন দ্য লাইন্স হবে এইচ নাম্বার, রাইট? সো আই, ইউ ক্যানট গো অ্যান্ড পাস ইউর টাইম দেয়ার ড্যাশ ইউ আর আনলেস ইউ আর মেম্বার অফ ইট, রাইট? সো আমি আগে আনলেস নিয়মগুলো বলেছিলাম, যদি না তুমি মেম্বার থাকো তাহলে বুঝতে পারবে। ইউ ক্যান গো অ্যান্ড পাস ইউর টাইম
there unless you are a member of it. Dash your timely intervention. I would have been assaulted by them. So last one. What is the rest one? Rest one will be the last one. So right. Yes, you're right. But for your timely intervention. ঠিকই ধরতে পেরেছ তোমরা, বাট ফর দিস ইজ দ্য লাস্ট ওয়ান, দিস ইজ দ্য রেস্ট ওয়ান, অ্যান্ড দিস উইল বি দ্য লাস্ট ওয়ান। সো লাস্ট ওয়ান কী হবে? বাট ফর ইউর টাইমলি ইন্টারভেনশন, তোমার টাইমলি ইন্টারভেনশনের কারণে, হ্যাঁ হস্তক্ষেপের কারণে, আই উড হ্যাভ বিন অ্যাসাল্টেড বাই দেম। সো এই ক্ষেত্রে আমরা বাট ফর শব্দটি ব্যবহার করে থাকি, মানে এক ধরনের দোষারোপ করা হচ্ছে। সো ওকে, এগেইন আই এম গোয়িং টু চেক ইউর কমেন্টস ইফ ইউ আর এবল টু আন্ডারস্ট্যান্ড অর নট। ইয়েস, আরফা আঞ্জুম, ইয়েস ইউ আর রাইট, অ্যান্ড can but Saida Aisha, right? Mobile man ke time's up sir, tomar naam o mobile man, mane tomar naam er sathe kaaje mil ache. So time's up, what's up, asha kori tomra you have understood well, and thank you very much. অ্যাসাল্টেড মিনিং আতিফ, অ্যাসাল্টেড মিনিং হলো কাউকে অপমানিত করা, লজ্জা দেওয়া, বিভিন্নভাবে নির্যাতন করা, এগুলো হলো অ্যাসাল্টের মিনিং। ওকে, থ্যাংক ইউ ভেরি মাচ। জি, যে এর আনসারটা কী বল ছিলেন, যে এর আনসারটা হলো বাট ফর, লাস্ট বাকি রয়েছে বাট ফর, বাট ফর এই কারণেই, বাট ফর অর্থ হলো এই কারণেই অ্যাডহেয়ার টু, লেগে থাকা, কোনো কাজে লেগে থাকা, কোনো কিছুতে লেগে থাকা, অ্যাডহেয়ার টু। ওকে, থ্যাংক ইউ ভেরি মাচ ফর ইউর প্যাশনস, অ্যান্ড লেট মি নো ওয়েদার ইট ইজ effective class for you or not. Okay, see you next class with first paper. Thank you very much.